দিন যত যাচ্ছে প্রযুক্তির ছোঁয়া প্রতিনিয়তই মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। বাসাবাড়িকে সুন্দরভাবে সাজানোর জন্যই আমরা আপনাদের সামনে নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে প্রতিনিয়তই হাজির হই। আমাদের সাথে আছে ডিএনএস্টের ওনার রমজান ভাই। তিনি আজকে আমাদেরকে নতুন একটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। ধন্যবাদ সাবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখন সামনে করোনা ভাইরাস, এখন কি আমাদের লকডাউন চলছে, তবে জানি না আসলে কতদিন থাকে, তবে আমাদের সাবধানে থাকতে হবে, এটাই স্বাভাবিক। তো অনেকে দেখা যায় ঠান্ডা লেগে যায়, ঠিক আছে, থালা বাসন ধুতে গেলে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো এই জন্য আমরা কিন্তু ডিশওয়াশার, নতুন মডেলের একটা ডিশওয়াশার নিয়ে এসেছি, যেটা ল্যান্ডমা ব্র্যান্ডের হবে এবং প্রোডাক্ট হবে চায়না, কোম্পানিটাও চাইনিজ। ঠিক আছে, ভালো মানে আজকে আমরা একটা ডিশওয়াশার দেখব যেটার ব্র্যান্ড হবে ল্যান্মা। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কালারের একটি ডিশওয়াশার। এই ডিশওয়াশার সম্পর্কে আমরা সবাই কিন্তু মোটামুটি জানি যে এটা আসলে থালা বাসন পরিষ্কার করার জন্য। প্রথমেই আমরা এটা সাইজ দেখতে যাচ্ছি, কারণ আমরা অনেকেই প্রথমে সাইজটাই জানতে চাই, সে কারণে একটু সাইজটা অবশ্যই আমি আজকে সাইজটাই দেখাই। অনেকে আমাদের ভিডিওটা অনেক সময় অনেকে টেনে টেনে দেখে, হয়তো পায় না, এই জন্য প্রথমে আমরা সাইজটা দেখাই, উনি টানলেও যাতে আমাদের সমস্যা অন্যজন দেখতে পারে। এখানে আপনি দেখেন 60 cm মানে কত, 2 ফিট 24 ইঞ্চি ধরতে পারেন আপনি, ঠিক আছে, 2 ফিট। এরপর এখান থেকে আমরা পিছন থেকে এখানে ধরবো, এখানে হয়েছে আপনার 2 ফিটের অনেক কম, তার মানে 20 ইঞ্চি টোটাল। লম্বা কত হবে? এই যে এখন নিচ থেকে উপরে আমরা দেখি, ও নিচ থেকে এইটাই হলো মাপ, এখানে 2 ফিট আছে। ওকে, ঠিক আছে। টাচ সিস্টেম নাকি এটা কেমন আসলে? অবশ্যই অবশ্যই এটা টাচ। আচ্ছা, এটা হবে টাচ ফাংশন, একদম লেটেস্ট প্রযুক্তি, একবার লেটেস্ট প্রযুক্তি। জি, আচ্ছা, এটার ভেতরটা একটু দেখতে চাচ্ছি। অবশ্যই সাবির ভাই, আমরা এটা ভেতরটা খুলে দেখাই একটা আমাদের ভিউয়ারদের। দেখেন ভিতরে সম্পূর্ণ মেটাল, এইগুলো যেগুলো সম্পূর্ণ মেটাল, ঠিক আছে। এবং এটার ভিতরে আপনার কিন্তু এই যে আপনার ডিশ ওয়াশার করার জন্য যে সল্ট থাকে, সেই সল্ট কিন্তু আপনি এখানে পাবেন। আচ্ছা, এটা কি এই একটা প্রোডাক্টের সাথে এটা ফ্রি দেওয়া আছে? একটা ফ্রি পাবেন, আমরা দিয়ে দেবো। এটা কোম্পানির সাথে আসে না, এটা আমরা যারা আমাদের কাছে ক্রয় করবেন তারা একটা করে এই সল্ট পাবেন 2 কেজি ওজনের, এবং 30টা ট্যাবলেট পাবেন। এগুলো থাকলে আর আপনার কোনো ডিশ ওয়াশার আর কোনো কিছু কিনতে হবে না, এগুলো লাগবে। আর কি কি লাগবে, ইনস্টল মেনু এখানে সব দেওয়া আছে, এবং এভরিথিং সব কিছু আপনি এখানে পাবেন। ডিশ ওয়াশারের যা যা লাগে এটা দেওয়া আছে, ঠিক আছে। এবং এটার ভিতরে আপনার পাইপও দেওয়া আছে, এবার ইনডোরের পাইপ, আউটডোরের পাইপ সবই দেওয়া আছে। চামিচ রাখতে পারবেন, ঠিক আছে, এবং থালা বাসন বাটি আপনি যা সব আপনি এখানে রাখতে পারবেন, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে রাখতে পারবেন। আচ্ছা, এটাতে 2টা পার্ট দেওয়া আছে, মানে 2টা ট্রের মতো 2টা পার্ট দেওয়া আছে। জি, 2টা পার্ট দেওয়া। এগুলো একসাথে, মানে যদি প্লেটের ক্ষেত্রে হিসাব করি, একসাথে আনুমানিক কতগুলা প্লেট দেওয়া যাবে? এটাতে আনুমানিক আমরা একটু গুনে বলে দেখেন, এখানে আপনার কয়েকটা প্লেট দেওয়া যাবে। এখানে এদিকে আপনার 15টা প্লেট দিতে পারবেন, ঠিক আছে, এবং এদিকে দিতে পারবেন না আপনি আর কয়েকটা, 15 আপনার টোটাল 21টা প্লেট আপনি এখানে দিতে পারবেন। হাঁড়ি পাতিল এটাতে না সাবির ভাই, এটাতে কোনো হাঁড়ি পাতিল, ছোট ছোট আপনার পাতিল যেগুলো থাকে সেগুলো আপনি দিতে পারবেন, কিন্তু বড় রকমের কোনো হাঁড়ি পাতিল আপনি এখানে ইউজ করতে পারবেন না, ঠিক আছে। ওকে, আর এটাতে চামিচ বা অন্যান্য এই রিলেটেড যে এই ধরনের আপনার প্লেট, চামিচ থেকে শুরু করে সব কিছু আপনি এটা করতে পারবেন। ডিশ ওয়াশার প্রুফ বা এরকম কোনো বিষয় আছে? হ্যাঁ, অবশ্যই যেগুলো ডিশ ওয়াশার প্রুফ লেখা থাকে সেগুলোই দিবেন, যেগুলো ডিশ ওয়াশার প্রুফ না সেগুলো দেওয়া যাবে না। আর আমরা বাসাবাড়িতে যে নরমাল সাধারণত আমরা যেগুলো ইউজ করি এগুলো ডিশ ওয়াশার প্রুফ থাকে। হ্যাঁ, ডিশ ওয়াশার প্রুফ থাকে। আর এটার ভেতরটা তো দেখলাম, এটা ভেতরে তো আসলে মেটাল, যেটা বলেন এসএস স্টেনলেস স্টিল, এটা কি জং মরিচা ধরবে? একবার জং মরিচা রাশ কিছুই পড়বে না আপনার এটা। এটা গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি আছে কিনা? অবশ্যই সাবির ভাই, এটা 1 বছরের গ্যারান্টি পাবেন। 1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে যায় আমরা ঠিক করে দেবো, ঠিক না হলে আমরা কিন্তু রিপ্লেস করে দিব। আর এটা ফিটিং এর বিষয়, মানে ফিটিংস এর ব্যাপারটা আমরা বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে নেবেন তারা আমাদের কাছ থেকে ফিটিংটা বুঝে নেবেন, আমরা ফিটিং করে দিব। অনেকে যদি চাচ্ছেন যে ভাই আমরা ফিটিং করবো না, আমাদের লোক আছে, আমরা ফিটিং করবো, আপনার আমাদের এখান থেকে লেস করে দেন, আমরা সেই টাকাটা লেস করে দেবো। ঢাকার বাইরেও একই অবস্থা, যারা ফিটিং করতে চাচ্ছেন ফিটিং করে নিতে পারবেন, যারা বলছেন যে আমরা ফিটিংয়ের দরকার নেই আমরা ফিটিং করে নিব, তারাও এটা করতে পারবেন। সেখান থেকে আমাদের যেখানে যে প্রাইস থাকবে সেই প্রাইসে ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, প্রাইস তো অবশ্যই জানবো, তবে এর আগে আরেকটি তথ্য জানতে চাচ্ছি যে এটা কি পর্যাপ্ত পানির স্পিড থাকবে? হ্যাঁ, অবশ্যই এটা পর্যাপ্ত পানির স্পিড থাকবে, সমস্যা নেই। কিংবা ধরেন 1 তলা 2 তলা বিশিষ্ট যে ভবনগুলো, এগুলোতে ব্যবহার করা যাবে? চলবে, এটা শুধু লাইন থাকলেই হবে। সাবির ভাই, মার্কেটে অনেক রকমের ডিশ ওয়াশার পাওয়া যায়, সেই ডিশ ওয়াশার আমাদের এই ডিশ ওয়াশার একটু ব্যতিক্রম, কিন্তু কারণ এটা বাইরে থেকে যে ফিনিশিংগুলো আছে আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু রং করা এবং কালার করা না। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু ডিশ ওয়াশার আছে যেগুলো পিছন থেকে কালার থাকে,
ওকে পিছন থেকে কালারিং থাকার কারণে দেখা বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, ঠিক আছে, হয়তো জং খায় মরিচা করে। কিন্তু আমাদের এই ডিশওয়াশারটা ইনশাআল্লাহ আল্লাহ ভরসা আমরা একটু যাচাই করে প্রোডাক্টটা আনি, যাতে করে বাংলাদেশের মানুষ একটা বেশি দিন ইউজ করতে পারে, লংজিভিটি বেশি হয় এবং ডিএনএস থেকে বারবার প্রোডাক্ট কিনে। এটার প্রাইসটা জানতে চাচ্ছি। অবশ্যই সাবির ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে ঢাকার ভিতরে আপনি এটা হোম ডেলিভারিটা ফ্রি পাবেন এবং ঢাকার বাইরে এটা করে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন 55,000 টাকার ভিতরে। এরপরে এগুলোর ভিতরে ইনস্টলেশন পাবেন, যারা আমরা এটা ফিটিং করে দিয়ে আসবো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও। যদি কেউ ঢাকার বাইরে নেন, যে ইনস্টল করে নেবেন না, ফিনিশ করে নেবেন না এবং আমাদের ডেলিভারি নেবেন না, তাহলে এটা দাম থাকবে 50,000 টাকা। এবং ঢাকার ভিতরে যদি কেউ ইনস্টল নেবেন না, ঠিক আছে, এবং দেখা যায় ডেলিভারি নেবেন না, আপনারাই ডেলিভারি নেবেন, এটা দাম থাকবে আপনার 50,000 টাকা। আপনারা যদি শোরুম থেকে নেন তাহলে আপনারা কিন্তু 50,000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, যদি ফিটিং না করিয়ে নেন। এই করোনাকালীন সময় আপনারা বাসায় থেকেও কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোতে ফোন করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং একদম বাসায় বসেই। আরেকটা কথা হলো, যারা এই প্রোডাক্টগুলো নেবেন, অনেকে দেখা যায় আপনি একসঙ্গে আপনার পে করতে পারবেন না, অনেক সময় অনেক এরকম ধরনের সমস্যা থাকতেই পারে, স্বাভাবিক। দেখা যায় আমারও নাই, আমি একটা প্রোডাক্ট কিনতে গেলে আমি চিন্তা করি ইনস্টলমেন্ট নেওয়া যায় কিনা। তো আমাদের কিন্তু এটা যাদের ক্রেডিট কার্ড ব্যবহারকারী আছেন, যারা বাংলাদেশে আমি জানি অনেক ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, যারা হয়তো ইএমআইয়ের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি যে কোনো ব্যাংকের ইএমআই আমাদের কাছে ইনশাল্লাহ আশা করি ম্যাক্সিমাম হবে, যেমন 23 থেকে 24টা ব্যাংকের সাথে আমাদের ইয়াস কানেকশন আছে, আমরা কিন্তু আপনাদের ইএমআই দিতে পারবো। অতএব আমাদের কাছে যত প্রোডাক্ট হোক, আপনার সংসারে যাই লাগে, আপনি হিউজ পরিমাণ আইটেম লাগে, আপনি কিন্তু আমাদের কাছে ইএমআই করে নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন দুইভাবে। এক, শোরুমে এসে, শোরুমের ঠিকানা 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। দেখা হবে আপনাদের এই রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। অবশ্যই সাবির ভাই, আমাদের ভিউয়ার যারা আছেন, আমরা চাই যে বাংলাদেশের সব মানুষ এবং আমাদের বিদেশি ভাই বোনেরা যারা আছেন, আমাদের বাংলাদেশি পাশাপাশি এবং সকল পৃথিবীর সকল মানুষকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দর রাখুক, আরামে রাখুক। এই বলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।